মিলিটারি মিউজিয়ামের লাস্ট পার্ট এক্সপ্লোরিংয়ের সময় আমার চোখে পড়েছিল একটা 3D ইফেক্ট, যেখানে আমি দাঁড়িয়ে রুদ্ধশ্বাসভাবে উপভোগ করছিলাম আর ভাবছিলাম আমাদের দেশে প্রাকৃতিক দুর্যোগে সমুদ্র বন্দরে নাভাল এক্সপার্টিজমরা কীভাবে সার্ভাইভ করছে এবং ওয়ারকে কীভাবে মেনটেন করছে, হোল একটা স্টোরি আমার চোখের সামনে ভেসে উঠছিল। আল্লাহ সুবহানাল্লাহ তাআলা আসলেই যে এত অসাধারণভাবে সৃষ্টি করেছেন সমুদ্রের নিচের প্রাণীকুলকে, সেটাও 3D ইফেক্টের মাধ্যমে দেখার সুযোগ হয়েছিল আমার মিলিটারি মিউজিয়ামটাতে। মিলিটারি মিউজিয়ামের অভিজ্ঞতাটা আমার অসাধারণ ছিল। ক্লান্ত শ্রান্ত দেহে যখন গলা পিপাসার্ত, ঠিক সেই মুহূর্তে ওয়াটারমেলন জুসটা আমাকে চাঙ্গা করে দিয়েছিল। এবার আমার ঘরে ফেরার পালা।